আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। ভিউয়ার্স, আজ আমি আপনাদের একটি সাধারণ গাড়িকে রিচার্জেবল গাড়ি বানিয়ে দেখাবো, যাতে আপনাদের ব্যাটারি লাগাতে হবে না, শুধু ব্যাটারি চার্জ করে নিলেই চালাতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমি প্রথমেই আমাদের গাড়িটি নিয়ে নিয়েছি। এখন আমি একটি স্ক্রুড্রাইভারের সাহায্যে আমাদের গাড়ির সকল স্ক্রুগুলো খুলে নিচ্ছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি সকল স্ক্রুগুলো খুলে গাড়িটিকে খুলে নিয়েছি। ভিউয়ার্স, এখন আমি একটি TP4056 মডেলের চার্জিং মডিউল নিয়ে নিয়েছি। এখন আমি আমাদের চার্জিং মডিউলটিকে আমাদের ব্যাটারি কেসের ভিতর লাগাতে হবে, তাই আমি ব্যাটারি কেসটিকে খুলে নিয়েছি। আমাদের চার্জিং সার্কিটটিকে আমাদের ব্যাটারি কেসের ভিতর লাগাবো, যাতে চার্জের পিনে কোনো প্রকার ময়লা না ঢোকে, তাই আমি এই বরাবর একটি ফুটো করে নিচ্ছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি আমাদের ব্যাটারি কেসের মাঝ বরাবর একটি ফুটো করে নিয়েছি। এখন আমি একটি ডাবল সাইড টেপ কেটে নিয়ে নিচ্ছি। এখন আমি ডাবল সাইড টেপটিকে আমাদের সার্কিটের সাথে এভাবে লাগিয়ে নিয়েছি। এখন আমি আমাদের সার্কিটটিকে এখানে সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি সুন্দর করে লাগিয়ে নিয়েছি। একটি পুরাতন মোবাইলের ব্যাটারি নিয়ে নিচ্ছি। আমি ব্যাটারি নেগেটিভের সাথে একটি কালো তার এবং ব্যাটারি পজিটিভের সাথে একটি লাল তার সোল্ডারিং করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি দুটি তার সোল্ডারিং করে নিয়েছি। এখন আমি তার দুটিকে আমাদের সার্কিটের ব্যাটারি প্রান্তের সাথে সোল্ডারিং করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি সোল্ডারিং করে নিয়েছি। এখন আমি আমাদের সার্কিটের আউটপুটের সাথে দুটি তার সোল্ডারিং করে নিচ্ছি। এখন আমি আমাদের সার্কিটের নেগেটিভ প্রান্তটিকে আমাদের গাড়ির নেগেটিভ প্রান্তটির সাথে সোল্ডারিং করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের নেগেটিভ প্রান্তটি সোল্ডারিং করা শেষ। এখন আমি আমাদের সার্কিটের পজিটিভ প্রান্তটি আমাদের গাড়ির ব্যাটারির পজিটিভ প্রান্তটির সাথে সোল্ডারিং করে দিচ্ছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের সকল কানেকশনগুলি কমপ্লিট। আমি কানেকশনগুলি আবারও বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আমি ব্যাটারির পজিটিভ প্রান্তটিকে আমাদের সার্কিটের ব্যাটারির পজিটিভ প্রান্তটির সাথে সোল্ডারিং করে দিয়েছি এবং আমাদের ব্যাটারির নেগেটিভ প্রান্তটিকে আমাদের সার্কিটের নেগেটিভ প্রান্তটির সাথে সোল্ডারিং করে দিয়েছি এবং আমাদের সার্কিটের আউটপুটের নেগেটিভ প্রান্তটিকে আমাদের গাড়ির ব্যাটারি কেসের নেগেটিভ প্রান্তটির সাথে সোল্ডারিং করে দিয়েছি এবং আমাদের সার্কিটের আউটপুটের পজিটিভ প্রান্তটিকে আমাদের গাড়ির ব্যাটারি কেসের পজিটিভ প্রান্তটির সাথে সোল্ডারিং করে দিয়েছি। এভাবে আপনারাও সোল্ডারিং করে নেবেন। এখন আমি আমাদের ব্যাটারিটিকে এইখানে এইভাবে
সোজা করে লাগিয়ে নিচ্ছি। এখন আমি আমাদের গাড়িটিকে সুন্দর করে স্ক্রুর সাহায্যে আবার আগের মতো করে লাগিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটিকে চার্জিং সিস্টেম করা শেষ। এখন থেকে আর ব্যাটারি কিনে লাগাতে হবে না, শুধু চার্জ দিয়েই চালানো যাবে। ভিউয়ার্স, এখন আমি আমাদের গাড়িটিকে চার্জারে লাগিয়ে দেখছি চার্জ হচ্ছে কিনা। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে একটি লাল কালার ইন্ডিকেটর জ্বলে উঠেছে, তার মানে আমাদের গাড়িটি চার্জ হচ্ছে। এখন আমি আমাদের ব্যাটারি কেসটিকে লাগিয়ে ফেলছি। চার্জ দেওয়ার সময় এটিকে এভাবে খুলে চার্জ দিয়ে আবার এটিকে এভাবে লাগিয়ে ফেললেই হয়ে যাবে। এখন আমি আমাদের গাড়িটিকে চালিয়ে দেখছি চলে কিনা। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো দেবেন। ধন্যবাদ সবাইকে।